अरे जोर से बोलो, आवाज नहीं आ रही है। भारत माता की जय। अध्यक्ष भारतीय जनता पार्टी के अध्यक्ष, तब कई मीडिया कर्मी लोग आते थे, बाकी लोग आते थे, पूछते थे तो भाई कितने सीटे ले लोगे। हम बोलते थे 23 सीटों से ज्यादा ले लेंगे। वो बड़ा हंसी मजाक करते थे, बोलते थे कैसे ले लोगे। तो फिर जब अभी नतीजे आ गए, जब चुनाव के नतीजे आ गए, तब आप लोगों ने सिद्ध करके दे दिया कि भारतीय जनता पार्टी, जो पार्टी भारतीय जनता पार्टी जिसकी नींव डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी ने रखी है। कई लोग बोलते हैं एक यहां बंगाल में माहौल बनाया गया है कि भारतीय जनता पार्टी बाहरी लोगों की पार्टी है। मैं आप सबको बोलता हूं कि भारतीय जनता पार्टी आपके अपने घर की पार्टी है। ये बंगाल की पार्टी है, ये डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी की पार्टी है। आपने देखा वो लोग रुकेंगे नहीं, हमारे कार्यकर्ता रुकेंगे नहीं। उन्होंने ये सिद्ध कर लिया जब हमारे लोकसभा के चुनाव हो गए, उस टाइम उन्होंने ये सिद्ध कर लिया कि अगर भारतीय जनता पार्टी अगर पूरे पश्चिम बंगाल को आने वाले समय में कोई पार्टी आगे लेके जा सकती है वो भारतीय जनता पार्टी है। तुम लोग जहां हम लोग खड़े हैं इसकी एक बड़ी इतिहास है, ये ऐतिहासिक जगह है। यहां से हमारे जो हमारे फ्रीडम फाइटर्स माता रानी माता वो यहां से मिली थी। और आज फिर से आज हम लोग ऐतिहासिक एक नया एक प्रदर्शन करने जा रहे हैं, मूवमेंट स्टार्ट करने जा रहे हैं। आपने देखा अभी दो दिन पहले, दो चार दिन पहले ममता बनर्जी बोलने लगी कि जो कट पैसा है, कट मनी है, वो वहां पर जाना चाहिए पब्लिक को। मैं आपको बोलता हूं कट मनी होता क्या, करप्शन। जैसे वार्ड मेंबर होता है, जैसे पंचायत होता है, कोई काम होता है तो उसको 2% दो, उसके बाद म्युनिसिपैलिटी में आ जाते हैं, म्युनिसिपैलिटी के जो लोग होते हैं वो आपको बोलते हैं 5% लो, उसके बाद एमएलए 10% पे आ जाता है और आपका मेंबर ऑफ पार्लियामेंट जो होता है 20% ले लेता है। तो कुल मिला के 75% जो होता है वो कट मनी होता है। इसमें खाली आम आदमी नहीं है, एक रेलवे वाला जिसके पास कोई व्यवसाय नहीं है, जो दिन में कमाई कर लेता है, शाम को उसको कट मनी टीएमसी के गुंडों को देना पड़ता है। उन्होंने यहाँ पे सिंडिकेट स्टार्ट किया है, उसका विनाश के लिए जिस प्रकार से आपने अभी लोकसभा चुनाव में आके वोट दे दिया, उसी प्रकार से आप जो कट मनी, जो करप्शन यहाँ पे फैली हुई है, उस करप्शन को लेके हम लोग आगे आने वाले टाइम में आंदोलन करेंगे। तो उनको बताया आज में সেদিন কিন্তু এই পিটের ভাগ আপনাদের সার্ভিস বুকে আমি ফেরত দিয়ে দেবো, এবং তারপরে দেখা যাবে যে আইনের লড়াইটা কে কতদূর লড়তে পারে। সাধারণ মানুষের উপরে অত্যাচার বন্ধ করুন, আপনাদের মানুষের যে বোধ সেটা জাগ্রত হোক, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন। আপনারা দুটো তিনটে পাস দিয়ে পুলিশ হয়েছেন, আমিও পুলিশ বাড়ির ছেলে। পুলিশ আকাশ থেকে পড়ে না, পুলিশ মঙ্গল গ্রহ থেকে আসে না, পশ্চিমবঙ্গের পুলিশ বিহার উত্তরপ্রদেশ বা আমেরিকা রাশিয়া জার্মানি থেকে ধার করে আনা হয় না। আমার আপনার বাড়ির ছেলেরা মেয়েরা গিয়ে পুলিশের চাকরি দেয়, দুটো তিনটে পাস দিয়ে অশেষ কষ্ট করে অনেক কষ্টের ট্রেনিং নিয়ে পুলিশ হয়। আপনাদের মেরুদণ্ড তো সব থেকে শক্ত হওয়া উচিত, এত দুমড়ে যাচ্ছেন কেন, কি হবে আপনাদের? আপনাদের তো ভালো পুলিশ অফিসার সবসময় হোলমাল বেঁধেই রাখেন, আজকে এখানে তো কালকে সেখানে, কি করে দেবে আপনাকে? কিন্তু লোকের সামনে তৃণমূল কংগ্রেসের বি টিম হিসেবে আপনারা যেভাবে প্যারেড করছেন, সারা পৃথিবীর পুলিশ, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর প্রশাসনের মাথা হেট হয়ে যাচ্ছে। এ পুলিশ সাহেব, এবারে চোখ খুলে তাকান, মেরুদণ্ড শক্ত করে হ্যাঁকে হ্যাঁ আর না কে না বলুন। সে যে পার্টির হোক, যদি বিজেপির প্রকৃত অপরাধী হয় তাকেও গ্রেপ্তার করুন, তাকেও আইন বলে আনুন। কিন্তু এবারে অধিকার পরিবারের প্রভুভক্ত ভৃত্য শুধু নয়, প্রভুভক্ত গৃহপালিত হয়ে যাবেন না, এটাই আপনাদের মাননীয় বলেছেন। আমাদের মাননীয় বলেছেন ইন্টারে সঙ্গের দিকে জোর করলে লাঠি খাওয়া ভালো, সেই লাঠি ডাক্তারকে মারতে চাইছে। I'm
আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র পশ্চিমবাংলা, যে বাংলায় দাঁড়িয়ে একটু মহামারী বসে বললেন সমর্থ হব। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম। ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতির নির্দেশে জেলার বিভিন্ন কার্যকর্তা বৃন্দগণ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীবৃন্দরা আগত হয়েছেন, সবাই সভাপতি নমস্কার জানাই। গতকাল মাননীয় দিলীপদা আমাকে বলেন যে কাঠমানি নিয়ে তোমরা লোকের ঘরে ঘরে যাও, লোককে বোঝাও এবং যারা করেছে তাদেরকে চিহ্নিত করো এবং তাদেরকেও গিয়েও বোঝাও যে করে ফেলেছেন আপনাদের। তখন একটা ফিয়ারলেস জোন তৈরি করা হয়েছিল, মানুষ যাক যা, আপনি তৃণমূল করুন, অন্য কোনো পার্টি করুন, সেটা বড় কথা না। আপনি আজকে এই দল করছেন, কালকে অন্য দল করতে পারে, কিন্তু এই মানুষ, গরিব মানুষ যারা ভোট দিয়ে আপনাকে আনলো বা যারা ভোট দিল না, আপনার জুরিসডিকশনের মধ্যে পড়ে, তাদের কাছ থেকে অন্যায়ভাবে যদি কোনো টাকা নিয়ে থাকেন সেটা তাদের বাড়িতে গিয়ে ফেরত দিন, বা এইভাবে একটা বোঝানোর দরকার আছে। আমরা খুব ভদ্রভাবে যাব যারা হয়েছে, কারণ অনেক অনুযোগ আসবে, অনেক অভিযোগ আসবে, সব অভিযোগ যে সত্যি হবে এরকমও কোনো মাথার দিব্যি নেই, কিন্তু অন্তত এই লোকগুলোকে নিয়ে গিয়ে ওই যারা নিয়েছে তথাকথিত এখনও পর্যন্ত অ্যালেজলি অভিযোগ অনুযায়ী তাদের সঙ্গে এবার মুখোমুখি বসানো এবং বসিয়ে বলা যে যদি নিয়ে থাকেন তাহলে ফেরত দিন, যদি না নিয়ে থাকেন তাহলে সেটা নিয়েও কথা বলুন, এবং পুরোটাই আমরা ভিডিও করে রাখবো। কেননা নইলে এরা আমাদের নামে বলবে যে আমরা গিয়ে ভয় দেখিয়েছিলাম, বন্দুক নিয়ে গিয়েছিলাম। আর আমাদের তো বিজেপির সবার পকেটে গাঁজার প্যাকেট থাকে, মানে যখন তখন পুলিশ আমাদের পকেট থেকেই গাঁজা পায়, যারা জীবনে গাঁজাটা কী বস্তু তাও জানে না সেটাও দিয়ে দেয়, এবং আমাদের ছেলেরাই সর্বত্র রেপ করে, এমনকি আমাদের মেয়েদের নামেও রেপ কেসের আসামি করা হয়েছে, অদ্ভুত ব্যাপার। তো এইসব ঘটনাবলী ঘটে, তো সেই জন্য আমরা পুরোটা ভিডিও করে রাখবো এবং আমরা সেটা নিয়ে আমরা জানাবো।